নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ক্রেজিকার্স ব্লকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি। এটা কার রিলেটেড। এটা হচ্ছে গিয়ে ডিটেলিং সেন্টার, যেটাতে গাড়ি আপনারা পলিশ করবেন, স্যারামিক কোটিং হবে। টোটাল আপনি গাড়িটাকে, পুরনো গাড়িটাকে আপনি নতুনভাবে গাড়িটাকে করে নিতে পারবেন, মানে শোরুম কন্ডিশন আপনাকে করে দেবে। তো এমনই একটা জায়গার সন্ধান পেয়েছি আমরা, তো সেইখানে আমরা যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে গিয়ে দুর্গাপুরের ভগৎ সিং একটা জায়গার নাম। তো ওইখানে যাব। এখানে আমার এটাকে কোটিং করাবো। তো পলিশ হবে, খুবই সুন্দর একটা জায়গা। এইখানে কম খরচায় আপনার পুরনো গাড়িটাকে নতুনভাবে আপনি শোরুম কন্ডিশন করে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে যাওয়া যাক। তার আগে আপনাদের অনুরোধ করছি, যদি আপনাদের এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বেল আইকন বাটনটাকে আপনি অলওয়ে রাখুন, কারণ যখনই আমি এরকম গাড়ি রিলেটেড যখনই আমরা কোনো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো, আপনাদের নোটিফিকেশান মোবাইলে চলে যাবে। তো চলুন দেরি না করে যাওয়া যাক, গন্তব্যের দিকে এগানো যাক। টোটাল ভিডিও এখানে থাকবে, আপ টু গাড়ির পলিশ থেকে স্টার্ট করে, ইঞ্জিন পলিশ থেকে স্টার্ট করে, ইন্টেরিয়ার, আউটার পার্ট, টোটাল ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু দেখানো যাবে, থাকবে এই ভিডিওটাতে। আপনারা মিস করবেন না, অবশ্যই দেখুন। চলুন যাওয়া যাক। আর এইখানে আপনার ডিসক্রিপশানে টোটাল নাম্বার দেওয়া হবে, মোবাইল নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর চলুন যাওয়া যাক। বন্ধুরা, এখন গাড়ির পালিশ শুরু হবে। এখন গাড়ির আগের কন্ডিশনটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আগের কন্ডিশনটা, আমি দেখিয়ে দিচ্ছি এখন। অ্যাড্রেসটা আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, R1 কার, হ্যাঁ, ফোন নাম্বারটাও দিয়ে দেবো। আপনারা আসবেন, এখানে খুব যত্ন সহকারে কাজ করা হয়। এখন আমারটা ধরবে গাড়িটার কাজটা। বন্ধুরা, একটু ডেমো দেখে নিচ্ছি আমরা, তারপরে গাড়িটাকে আমরা ডিটেলিংয়ে করতে পাঠিয়ে দেবো। ডেমোটা দেখে নিচ্ছি। প্রথমে পেপার পলিশ করা হচ্ছে। পেপারটা কত? 1200 এম বলে না? আচ্ছা, এটা দিয়ে এখন গাড়িটাতে র্যাপ করা হচ্ছে। আপনারা লাইনে থাকবেন, সঙ্গে থাকবেন। পার্টিকুলার সমস্ত রকম ওয়াশের কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এখানকার অনারের সঙ্গে আমরা লাস্টে মিট করিয়ে দেবো। অনার খুবই ভালো। ডিসক্রিপশানে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, পুরো রুট থাকবে, আপনি রুটটা সহকারে আপনি দেখতে পারবেন।
ইয়ে হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। লাস্টে এটা ফিনিশটা রাখতে হবে। এই গাড়িটা শুকাতে রেখে দিয়েছে পালিশটাকে, 24 আওয়ার্সের মতো ওটা শুকাবে, ডিটেলিং হবে। বন্ধুরা, এটা পালিশের সেকেন্ড ধাপ এখনও হয়নি, এটা ফার্স্ট ধাপ আজকে কমপ্লিট হলো। সেকেন্ড ভিডিওটা যদি দিই আজকে অনেকটা বড় হয়ে যাবে, তো সেকেন্ড পার্টের ভিডিওটা আপনারা খুব শীঘ্রই আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর জায়গা, আমি ডেসক্রিপশানে নাম্বার এবং সব কিছু দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সুন্দর। তো যদি চ্যানেলটা ভালো লেগে থাকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনারা, এবং নোটিফিকেশান বেল আইকনটা আপনি অলে রেখে দিন, তাহলে সর্বপ্রথমে আপনারা ভিডিওটা আপনাদের মোবাইলে নোটিফিকেশানের মাধ্যমে চলে যাবে। তো আজকের জন্য এইটুকানি, আবার নেক্সট ব্লকে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন।